بسم الله الرحمن الرحيم আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ডিয়ার ভিউয়ার্স, ওয়েলকাম টু ইউথ আওয়ার। আমি ইসহাক আপনারা সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের ইউথ আওয়ারে। আজকে আমাদের টপিকটা হলো যে ইউথ লিডারশিপ, ডু ইউ থিঙ্ক উই হ্যাভ এ লিডারশিপ ক্রাইসিস? ইফ ইউ থিঙ্ক সো, ডু কল আস অ্যান্ড লেট আস নো, অর ইফ ইউ থিঙ্ক দিস ইজ জাস্ট রাবিশ, সো প্লিজ মেক শিওর ইউ কল আস অ্যান্ড টেল ইউর ভিউজ ইনশাআল্লাহ। ইন আর স্টুডিও উই হ্যাভ মাশাল্লাহ টু ইয়ং লিডার্স। অন মাই রাইট উই হ্যাভ ব্রাদার সুমন। সুমন ভাই, হাউ আর ইউ? Alhamdulillah. Welcome to Youth Hour. Thank you for inviting me. And on my left we have Nazmul Hasan bhai. Welcome to our show, sir. Thank you, Isaac bhai. Apnake amake invite korar jonno. Na ashole ami khubi shubhagyo apnader shomoy kosen amader jonno. You are a busy man and mashallah. Thank you for coming. Okay. Nazmul bhai, tell us yourself, tell yourself to our viewers what you do. It will be interesting for them. I look after a money transfer company named Shah Global. We do send money 160 countries, and I look after 5 countries for Shah Global, so which is UK, Italy, Spain, Portugal, Ireland, and I have got my own back office in Bangladesh, which is call center. There are around 50 people working in our company, and when I start, when I started 3 years back with 3 staff. Now it has grown massively. In 3 years' time, our turnover has gone to 50 million a year. Now, our company. So, that's the little Mashallah. Thank you very much. Actually, description. Dear viewers, আপনারা আমাদের সাথে শরীক হইতে পারেন, আপনাদের এক্সপিরিয়েন্স আমাদের সাথে শেয়ার করতে পারেন। আপনাদের বাসাতে ইয়ং বাচ্চারা থাকলে আপনারা বসাইয়ে ওদেরকে একটু শুনতে বলেন। আশা করি আপনাদের ফায়দা হবে। আমরা Shuman bhai kese jabo? Shuman bhai, you are a youth worker and mashallah you work with DCO, that's brilliant to know. What do you think is missing in our society? Like we don't have many young people taking responsibility, we don't have many young people coming to the politics, the mainstream. They have, they are special ones, but not many. I think it should be more. What do you think is the blocking point? I think, thank you for asking the question. I think what it is, first of all, we have to understand there are lack of opportunities. There are a lot of older generations when they are involved in politics, but they are not encouraging the young people to come forward and take up the responsibilities and get involved with the decision making. And you know, people in this country, the way they're moving forward, the youngsters, especially in our DCO, what we do a lot of activities as well, just to encourage them to go forward, get involved with something, and do something for themselves in the future. Nazmul bhai, apna to mashallah, you got a lot of experience of, you've been to different countries, mashallah, and you've also grown up in Bangladesh, a lot of experience. What do you think is a blocking point? Our young people are coming into the mainstream or becoming something really, much more. We want to see them in that level of others. আমি আপনার সাথে যেটা আসলে যেটা আমি একটু স্লাইটলি ডিসএগ্রি করব সুমন ভাইয়ের সাথে, সেটা হচ্ছে যে অপরচুনিটি আসলে ক্রিয়েট করার একটা জিনিস। অপরচুনিটি কি কোনো সময় আপনি যদি আপনার দাদার কাছে যাই শুনেন, সে বলবে কিন্তু তার আগে কত ছিল, আমাদের সময় তো নাই। মানুষ কিন্তু সবসময় প্রিভিয়াস নিয়ে বলে, এই জিনিসটা যেই বলে তারাই কিন্তু ফেল করে। এটা আপনি যদি ওয়ার্ল্ড ওয়াইড এক্সাম্পল দেখছেন, সব জায়গাতেই সেম। সো এখন যেটা হচ্ছে আপনার চেঞ্জ অ্যাডাপটেশন, যেটা আপনার ইয়াং কমিউনিটি বিশেষ করে যারা এডুকেশন কমপ্লিট করছে, তারা কেন তার বাবা যেটা করছে সেটাতেই যাইতে হবে। এখন মাস মোর ডিজিটালাইজ, আমরা অফ স্ক্রিনে যেটা আলোচনা করছিলাম যে আমাদের ইউথ ক্লাব, তারপরে অন্যান্য যে জিনিসগুলো ল্যাকিং ছিল, সেটা এখন ডিজিটালাইজ ক্লাব আছে, আপনার গ্রুপ আছে, পেজ আছে, আপনি আপনার কিংডম আপনি নিজেই বানাইতে পারবেন। যারা আরও বড়, এখানে আরও অনেক ইজি হয়ে গেছে, আপনার লাইকস, আপনার ইন্টারেস্ট, আপনি যাই যেই জিনিসটা ফোকাস করেন ওই অনুযায়ী আপনি একটা সোসাইটি ক্রিয়েট করতে পারবেন। তো
আমার মনে হয় অপরচুনিটি এটা নিজের তৈরি করা ব্যাপার, মানে এটা অবশ্যই তার নিজেকে আগায় আসতে হবে। আর যেইটা দরকার ইয়াং জেনারেশনের জন্য গাইডেন্স দরকার, যেইটা অবভিয়াসলি আজকে যে প্রোগ্রামটা করছেন মাশাল্লাহ আপনি, ইশাক ভাইকে অনেক ধন্যবাদ, মানে ইয়াং জেনারেশনদের জন্য এটা আয়োজন করার জন্য। যেইটা করতে হবে মিডিয়া, যারা ইয়াং মানে মিডিয়া একটা হিউজ রোল প্লে করতে পারে, তারা এই সাকসেস স্টোরিগুলো তুলে ধরতে পারে যাতে ইয়াং পিপলরা আরও বেশি এনকারেজ হয়। আর একটা সমস্যা হলো যেটা আমাদের অনেক ভাষাতে আসলে মা বাবা যারা আমরা আছি অথবা লাস্ট জেনারেশন যারা আছেন, দে আর ভেরি অ্যাডপ্টেড ইন টু দ্য ডিজিটাল লাইফস্টাইল, অনেকের মধ্যে এটা অভাব আছে এবং দে ক্যান গাইড দ্য ইয়ং পিপল, সো দে মাইট লিড টুয়ার্ড সামথিং ব্যাড ইজ ওয়েল, সি দে ইজ এ গুড ইন ইট বাট দে ইজ ব্যাড ইন ইট, যেমন আপনার এক্সট্রিমিজম আদার থিংস এন্ড আদার সোশ্যাল গ্রুপস, সো হাউ ডু উই গাইড দেম ইন দ্য লেভেল, বিকজ ইফ দ্য ইয়ং পিপল ইফ ইউ লিভ ইট টু দেম digital lifestyle then they will end up in something we don't want to. Now ekhane jeta ashole ami jeta mone kori ekhane parents der ekhon jara dekhben je parents bole she je digitalized adapt korte parbe na erokom kintu kichu na, ekhon jeta jeta amader je government ache mone koren je apne jemon ekhane council ache tara jemon প্যারেন্টসদের জন্য বিভিন্ন সেশন করতে পারে যে ডিজিটালাইজ, আপনি যা গ্রেট এক্সাম্পল বাংলাদেশের কথাই আপনি যদি ধরেন, যেহেতু আমরা যেখান থেকে বিলংস আর কি, তো বাংলাদেশে দেখুন এখন প্রতি জেলা পর্যায়ে থানা পর্যায়ে আপনি ডিজিটালাইজ কান্ট্রি করার জন্য আপনার সেন্টার আছে, ফ্রি ইন্টারনেট দিচ্ছে, আপনার কোনো পাসপোর্ট, আগে চিন্তা করেন যেখানে আপনার 60 মানে আগে মানে 20 ইয়ার্স ব্যাক 60% ইলিটারেট কান্ট্রি, সেখানে অলমোস্ট মানে 100 যদি আপনি টোটাল কান্ট্রিটাকে ধরেন 100% জায়গাতে আপনি মনে করেন ইন্টারনেট পৌঁছাই গেছে, কোথাও নাই যে সেখানে ইন্টারনেট নাই। তো এখানে যেটা করছে এখানে লোকাল যে চেয়ারম্যানের অফিস কাউন্সিল অফিস সেখানে কিন্তু ডিজিটালাইজ, আমি এটা সারপ্রাইজড হয়েছি আমি লাস্ট ভিজিটে যে সেখানে যে অনলাইনে ফর্ম পূরণ করা স্ক্যান করার জন্য লোকালদের জন্য দিচ্ছে, স্কুলগুলোতে কম্পিউটার দিচ্ছে, মানে জাস্ট বাংলাদেশের কথায় টিচারদের তারা এডুকেট করছে। এখানে যেমন ইউকে মাস ডেভেলপ কান্ট্রি, তো আমাদের তো চারদিক থেকে শিক্ষা নিতে হবে, এটা শুধুমাত্র ইয়াংদের সাথে প্যারেন্টসদেরও তো কিছু রোল প্লে আছে, সেটা মিডিয়া আপনারা করতে পারেন। আমি জানি না বলে বাচ্চারা কি করছে এটা শিখায় শিখতে পারবে না, যদি এরকম যদি মেন্টালিটি থাকে এটা কিন্তু হিউজ প্রবলেম হয়, তার মেন্টালি এফেক্ট করে, কারণ স্কুলে যে দেখে আসছে যে সবসময় মোবাইল ইউজ করা যায়, অনলাইনে যা সোশ্যাল বাবা আসছে পকেটের মধ্যে ঢুকাই ফোনটা, বুঝছেন আসলে কি করছে, তো এটা ইয়াংদের সমস্যা না, এটা মনে করেন যে তাদেরকে যারা গাইড করছে তাদের প্রবলেম। এটা ঠিক, এটা ঠিক, বুঝছেন, মাশাআল্লাহ, থ্যাংক ইউ সুমন ভাই। আপনি তো আসলে রেগুলার আপনার ইয়াংস্টারদের সাথে কাজ করেন, ওকে, হোয়াট ডু ইউ সি ইন দেম, ডু ইউ থিংক দে হ্যাভ এ কনফিডেন্স প্রবলেম, ডু ইউ থিংক দে হ্যাভ এ অ্যাম্বিশিয়াস প্রবলেম, হোয়াট ডু ইউ, হোয়াট কাইন্ড অফ ডিফিকাল্টি দে ফেস, আই এম টকিং অ্যাবাউট You're working with 13 to 16 years old. What do you see in them? What do you think is missing, man? I think there is lack of interest. You know, they maybe they are not interested in that field to take up leadership challenges. You know, there isn't enough interest. I think, you know, this like this brother said, at home, if there isn't enough guidance, and if we don't identify the talent that our young people have, and if you don't encourage them, if you don't tell them this is what you are good at, sometimes people they miss that chance, and they think, if you think about this leadership, the people who's leading us, I know, I mean not everyone will be leadership, not everyone will take a lead, but we have to pick from 10 maybe 2 3 people, they are born leadership, they have vocalized, they want to see something, they want to be the front line, you know, these are special ones. Okay, so we need to pick them up and you know, find their special rules of regulation for these guys. Not everyone will be talented in that level. So how do you define that? How do you, say you've got 10 people you're working with, 15 people you're working with, or maybe more. So how do you see this guy is the man, he's going to be doing something really
exciting in the future. How do you assess that? Well, from the beginning, I mean, you know, I met some people. I went to Bangladesh end of the last month for a week, and I met some leaders of Bangladesh. I'm not going to mention the political party this board, but you see, when for the young people, you have to. First of all, you have to know their interest, what they want to do. You know, some they'll come and talk to you about a lot of different things, a lot of different issues, the local issues, the problems they're having. And not everyone going to talk to you openly about their problems. And you need to see what they want. And these are the boys that you have to identify and to take them forward. Do you think it's a problem that they're not coming open to the parents? Like, there's a problem there. There's a bullying issue. There is a other issues as well. So if they're not open to the parents or somebody in that level, there is a cultural gap. They don't, because we don't have a very good relationship, the older generation I'm talking about, they don't have a very good relationship with their kids. That's why they don't discuss things openly. So there's a lot of time, what they do, they don't spend enough time with their kids. So they end up going out and spending time with their friends and maybe hang around on the street. We have to build that relationship with our kids, so they are very open to us. They can tell us everything. They can think, you know, we are their friends, so they can come and tell us everything, all the problems. Okay. As a youth worker, so yeah. You know, we're facing a lot of stabbing and this and that. Mm-hmm. It's increased actually. Yeah. Stabbing, you know, knife fight, all that crime are increasing. Mm-hmm. At the moment. Recently, we had some stabbing, 3 stabbing, 1 murder, and 1 attempt to murder. This thing increasing. As a youth worker, what's the solution? Well, the solution, there is not just the solution. It's very deep, because if you go 5-10 years ago, there was a lot of youth clubs, youth centers. People, they go in, they socialize, you know, they talk to each other, they meet each other. Now we don't have that, and because we don't have that, they hang around in the streets. They go in groups. Recently, now in my area where I live in Docklands, 6 years ago I moved into the area. There wasn't any drug issues. There wasn't any gang fighting issues. Nowadays, I can see that it's happening almost every month, and these, because people, they don't have anywhere to go to, they don't have anyone to talk to. You know, there are lack of resources, lack of club centers, youth workers. There's hardly any youth workers anymore, paid youth workers. Everyone's doing voluntary now. And how long are you going to keep on doing the voluntary? And it's a problem. আচ্ছা নজমুল ভাই, শুনুন ভাই, যেটা বলতেছেন যে আমাদের যে মা বাবার যে রোলটা খুব সংকীর্ণ লাগে, আর কি, যে আমাদের বাচ্চাদের সাথে আমাদের হয়তো সম্পর্ক যেভাবে বন্ধুত্ব হওয়ার কথা ছিল এইরকম নাই, এই কারণে ওরা বাইরে গিয়ে আপনার ঘোরাফেরা করে অথবা আপনার খারাপ বন্ধু বান্ধবের সাথে ঘোরাফেরা করতেছে, এই জন্য দে এন্ড আপ ইন ডুইং সামথিং রিয়েলি ব্যাড। ডু ইউ থিঙ্ক ইটস রিয়েলি এ বিগ ক্রাইসিস, অর ডু ইউ থিঙ্ক ইটস এরকমই ছিল আগে? আপনি যদি রিয়ালিটিটা দেখেন, এখন যেটা মানে গ্যাপটা যেটা হচ্ছে, মানে প্যারেন্টসের একটু আগে আমরা যেটা আলোচনা করছিলাম যে প্যারেন্টসদের একটু এডুকেটেড হওয়া দরকার। আমি স্লাইটলি এগ্রি করি আপনার কিছু কিছু পয়েন্টে, যেমন আপনি প্যারেন্টসদের এডুকেটেড হওয়া দরকার। অ্যাট দ্য সেম টাইম ইয়াং কিন্তু আগেও ছিল, এখনও যারা ইয়াং আগে ইউথ ছিল তারা এখন অ্যাডাল্ট। তা আপনি যেটা বলছেন সোশ্যালাইজ, এখন সব কিছুই চেঞ্জ হয়েছে, বিজনেস থেকে শুরু করে আপনি এভরি সেক্টর হ্যাজ বিন চেঞ্জড, ওকে, মোর টুয়ার্ডস ডিজিটালাইজড, হাই স্ট্রিট সবগুলো চলে যাচ্ছে অনলাইনের দিকে। তো আপনাকে যেইটা দরকার, আপনার ফ্রেন্ড সিলেকশন মোস্টলি কিন্তু আপনাদেরই সিলেক্ট করে নিতে হবে। আগে থেকে যেইটা হয়েছে, আপনার মোর লাইকলি আপনার যদি দেখেন ডিজিটাল ইভেন্ট হচ্ছে, সেখানে যাই গেট টুগেদার করছে, চ্যাট বক্স আছে। আগে মানুষ, আমাদের দেশের কথা যদি চিন্তা করি, মানুষ বিকেলবেলা আগে যেমন, এখন কিন্তু মিছিল মিটিংয়ে কিন্তু লোক পাওয়া যায় না। আপনি যদি খেয়াল করে দেখেন, আগে যেমন মানুষের সময় কাটাতো কি চায়ের দোকানে বসে। আপনি আমি কম্পেয়ার উইথ ব্রিটেন অ্যান্ড বাংলাদেশ, যেটা আমি দেখছি বিকেলবেলা হইলেই রাস্তাতে বের হবে, চা খাবে, একটু ফুটবল খেলবে। এখন যদি এটা ওয়ার্ল্ড ওয়াইড প্রবলেম, আমি যেহেতুগুলো দেশে গেছি, ইয়াংরা এখন মাস মোর
আই মিন হোমলি মানে ঘরে থাকতে পছন্দ করে। এখন যারা এই চেঞ্জটাকে শুধুমাত্র অ্যাডাল্টে না ইয়াংদেরও তো অ্যাডাপ্ট করতে হবে, আপনি কোনটাতে কমফোর্ট জোন। এখন আপনি প্রতিটা সোসাইটিতে আপনি যদি দেখেন একটা সার্টেন পার্সেন্টেজ আপনি থাকবেই। আপনি তো বিভিন্ন দেশে আপনি সফর করছেন, আপনার তো সুযোগ আছে বিভিন্ন দেশগুলোতে দেখার, ওই এলাকার ইয়ং যারা আছে, সো আপনি কি কিছু এক্সাম্পল আমাকে নিয়ে আসতে পারেন? মনে করেন ইটালিতে তারা কীভাবে আপনার তারা জেনারেশন গ্যাপটা কমছে এবং কাজ করতেছে একসাথে, বিকজ একসাথে কাজ না করা মানেই হলো কি একটা ডিজাস্টার আসে। আপনি কি কিছু এক্সাম্পল আমাকে দিতে পারেন? জি জি, যেমন ইউকেতে যেটা আমাদের ইউকেতে টাইমটা খুবই কম, মানে সবার প্যারেন্টসদের টাইমটা অনেক কম, যেই ক্ষেত্রে হয় সবাই ওয়ার্ক মানে সব কম বেশি সবাই কাজে থাকে, যারা প্রফেশনাল তাদের সাথে বাচ্চাদের গ্যাপটাও বেশি থাকে, মানে মোর ফ্যামিলি ওরিয়েন্টেড না। আমাদের এখানে ফ্যামিলি টাইপ বলতে বাইরে যাই মোস্টলি যে বাইরে যাই কোনো রেস্টুরেন্টে বসে খাওয়া দাওয়া করা, কিন্তু আপনি আরও বেশি সোশ্যালাইজ হইতে পারেন ঘরে বসে বাচ্চাদের নিয়ে একসাথে বসে টিভি দেখা, এগুলো তো এখন আর নাই। তো এখানে যেটা হচ্ছে আপনার ইটালিতে, ইটালিতে যদি দেখেন যেই কম মানে যেই কান্ট্রিগুলো যত বেশি অ্যাডভান্স আপনি যদি চিন্তা করেন তাদের সোশ্যাল লাইফটা কিন্তু ঠিক অপোজিট ওয়েতে টার্ন অ্যারাউন্ড করে, এটাকে আপনি মানতেই হবে। আপনি বেশি টাইম স্পেন্ড করবেন তখন আপনার ফ্যামিলির টাইম থেকে ওই টাইমটাকে আপনার সামহাউ কনসিডার করতে হবে। তো আপনি কি মনে করেন যে আমাদের যেমন মুসলিম সমাজে পরিবার যেগুলো তো খুব শক্ত পরিবারগুলো, আপনি কি মনে করেন যে আমরা কম টাইম দিচ্ছি, যেমন আপনি যে ব্যাপার ইতালিতে বলতেছেন ওরা সময় বেশি দিচ্ছে, একসাথে ঘোরাচ্ছে একসাথে খাচ্ছে, এটা কি আমাদের মনে করেন কম হচ্ছে? ডেফিনেটলি কম হচ্ছে। আমাদের যেমন আমরা তো অনেক সময় আমরা যেহেতু আমি ইসলামিক কোনো ইসেতে যাব না, কনফ্লিক্টিং ইয়ে আছে, তো যেটাতে আমরা যে দাওয়াতগুলো দিই কিংবা মানুষকে ইয়ের পথে দেই, আপনার পরিবারটাকেও তো ইকুয়ালি আপনাকে বুঝতে হবে জানতে হবে। তো ওই সময়টা আমরা যেমন মানে রিলিজিয়াস ওয়ার্কগুলো যেগুলো করি আউটসাইড নেইবারদের সাথে কিংবা বিভিন্ন দেশে যাচ্ছি, কিন্তু তার আগে তো মেক শিওর করতে হবে আমার ছেলে মেয়েগুলো যারা আছে তারা কি এনাফ টাইম এবং তাদেরকে আমি এডুকেট করতে পারছি কিনা। এটা অবভিয়াসলি আমাদের মুসলিমদের অবশ্যই অনেক জিনিস আছে, আপনি যদি চিন্তা করেন আমাদের মুসলিম সমাজে অনলি টাইনি পার্সেন্টেজ যারা বলা যায় যে ওয়েল নোন বলা যায়, মানে সোসাইটি বলেন অনেকে আছে যে শুধুমাত্র মানুষকে দুটা পাঁচটা কথা বললাম সেটা বললে কারণ আরেকজনের কাছ থেকে কিন্তু শুনে আসছে এইগুলোই প্রচারটা করে যায়, ওরা কিন্তু ডিপ রিসার্চও করে না ফ্যামিলিতে কী হচ্ছে এই জিনিসগুলো ওইভাবে করে না আর কি। এটা একটা অভাব আসলে, এটা সত্যি। সুমন ভাই, আপনি তো মনে করেন ইউকেতে এদেশে রয়েছেন, আপনি ইউ বিন টু প্রাইমারি লেভেল সেকেন্ডারি লেভেল অ্যান্ড ইন দ্যাট লেভেল, সো আপনার কাছে আগ থেকে এখন যে ইস্যুগুলো আমরা বলতেছি এইটা কি কমতেছে না বলতেছে? ওয়েল, বিফোর দেয়ার ওয়াজ ইউ নো আই উডন্ট সে ইজ গোন অ্যাওয়ে বাট ইজ বেটার, আই থিঙ্ক ফ্রম 10 years ago 15 years ago is better now. Even our jobs have gone better. Jobs have gone better as well. Of course. Opportunities are there, like brother said, we have to make our own opportunities. But at the same time, we have to think those people who are like falling behind, we have to think about them as well. There are a lot of people, they've gone forward, they moved on, they are going to higher education, they're getting degrees, getting good jobs. But where we're talking about leadership, if you think about making a leader is not a one day or two days job, it's a long process. If someone wants to become a teacher, they can do teaching whatever it requires to become a teacher. They can be a teacher, but to be a leader is not an easy thing. I think it's very hard. If there is a crisis, especially now in our Muslim communities, there's not enough people coming forward to take up the challenges and go up then. And you know, the thing is, we have to understand being a leader is something that you have to enjoy doing. You have to understand the responsibilities and enjoy the responsibilities. It's not just about, oh, this is serious, this is dangerous, this is, you know, if I have to make some decisions, it can be a life or death situation. We have to encourage the young people to come forward, go there, this is your place and this is where you need to be.
and this is you can take some people forward as well. You can make the decision that we need people inside the rooms to make decisions. If we are outside the rooms and if we shout and scream, a lot of people will do that. It's not going to change. We need to go to places where people make the decisions. Okay, but Nuzmullah bolchen jeita apnar, you have to make your own opportunities. No, definitely. Eta kintu shobai parbe na abar. Because of amader deshe to manush amra shongkhayo kom. So eta ashole hoyse ki jara already been through that situation, amaderke lamme সিরিয়াল লেভেলে এসে হাতে ধরে ধরে নিতে হবে, অনেককে এইরকম ইয়ে করতে হবে, আর কোনো উপথ নাই আমাদের। যেটা বলতেছেন আপনি যে অনেকে কিন্তু ভালো ভালো কাজ করতেছে, দে আর লিডার্স, বাট দে মুভিং অন। আমরা দেখতে পারি তা আমরা অনেক কিন্তু চলে গেছে বিভিন্ন এলাকাতে, বিকজ দে মেড মানি, দে মুভ দে। বাট আপনার একটা সমাজ নিজে চলে যাচ্ছেন, আপনার যে কমিউনিটি যে ছিল এটা যেখানে আছে এখানেই রয়ে গেছে, আপনি চলে গেলেন। আসলে এইটা নট রেসপন্সিবিলিটি, এটা আসলে হয় না। আপনি যান ওখানে, কাম ব্যাক অ্যান্ড ট্রাই টু পুল দ্যাম আপ, ইজ ভেরি ভেরি ইম্পর্টেন্ট এইটা। হ্যাঁ, ডেফিনেটলি। আপনার মানে এটা সব কমিউনিটিতে, আমি যেটা আমার গ্রেট এক্সাম্পল, আমার নিজের এক্সাম্পল দিলে আরও হয়তো বুঝবে, যেহেতু সুমন ভাই এদেশে বর্ন ব্রট আপ, সব আচ্ছা ব্রট আপ যেহেতু এদেশে, তো আমি যখন আসছি তখন কিন্তু যখন ইউনিভার্সিটিতে ব্রেড এন্ড বাটার খাইয়ে বড় হয়েছি, তো আমার যখন আসা তখন কিন্তু ইউনিভার্সিটিতেই বুঝছেন ভাষা একটা প্রবলেম ছিল। মানুষ আমার সাথে মনে করেন যে তখন খুঁজতাম যে এশিয়ান কোথায় আছে, মানে ইউনিভার্সিটিতে সবেমাত্র ইন্টারমিডিয়েট পাশ করা যেভাবে আর কি থাকে, এশিয়ান, মুসলিম, মানে মুসলিম ফার্স্ট প্রায়োরিটি, সেকেন্ড প্রায়োরিটি এশিয়ান যদি হয়, পাশাপাশি আমার জাতির লোক, আমার মতো দেখতে লাগে, আমার তো কথা বলতে লাগে, কিন্তু হোয়াইটরা কারণ ক্লাসের মধ্যে তারা ওইভাবে পার্টিসিপেট করতো, মানে ইন্টারেকশনটা খুব কম ছিল। তখন স্লোলি স্লোলি ওই জিনিসগুলো আসে, অ্যাডাপ্ট করা, যেটা আর কি বলছি আমি বারবার একই জিনিসই বলে যাচ্ছি, অ্যাডাপ্ট আর চেঞ্জ অ্যাডাপ্টেশন, এটাকে সামহাও নিতেই হবে। এখানে মানুষ যেভাবে খায়, আমরা গায়ের সাথে গা লাগলে এইভাবে করে মুখে একটা আওয়াজ করি, এটা আমার অনেক ক্ষেত্রে হয়েছে। মানুষ এখানে বাসের মধ্যে একবার আসছি, মানে সেকেন্ড কি থার্ড ডেতে বাসে উঠছে, গায়ে গায়ে লাগলে আমরা রেসপেক্ট করি, গায়ে হাত দিয়ে একটা আওয়াজ দিই, ঠিক না? যেটাই বলি সরি হতো ভাই। হ্যাঁ জি, তো এখানে তো ডিফারেন্ট, এখানে যদি আপনি কারোর গায়ে টাচ করতে পারবেন না, মানে কালচারাল ইয়ে থাকে, তো এই জিনিসটা অ্যাডাপ্ট করতে এরপরে যখন ইউনিভার্সিটিতে ইয়ে করলাম, মাশাল্লাহ ইউনিভার্সিটিতে আমি আপনাকে সবসময় একটা জিনিস মাথায় রাখতে হবে যে আমি পারবো, ওরা যেভাবে করছে আপনাকে কুইকলি ওই অনুযায়ী কাজ করতে হবে। এটা অনুযায়ী যদি আপনি যদি কাজ না করেন, আপনাকে কেউ দিতে পারবে না। আমরা যতই চেঞ্জ বলি, আমরা ইয়াং জেনারেশন বলি, মানে ওল্ডারদের যে রোল প্লে আছে, হ্যাঁ ঠিক আছে আছে, কিন্তু ইয়াংদেরও অ্যাট দ্য সেম টাইম তাদেরও রেসপন্সিবিলিটি আছে। সো ওই জিনিসটাকে ধরার, শুধুমাত্র ওল্ডারদেরই শুধু বলে গেলাম যে হচ্ছে না হচ্ছে না, না বাস্তব। আমাদের ব্রেকের আগে যাওয়ার আগে আপনাকে আর একটা প্রশ্ন, যেটা হলো যে রিসেন্টলি আমরা দেখছি যে বুলিং ইজ এ বিগ ইস্যু ইন দিস ইন ইউকে, বিগ বিগ ইস্যু, এন্ড ইটস এফেক্টিং লট অফ ইয়ং পিপল। সো পিপল ইউ ওয়ার্ক উইথ, ডু ইউ থিঙ্ক দে হ্যাভ বিন বুলিড, ক্যান ইউ, ডু ইউ হ্যাভ এনি ইস্যুস লাইক দ্যাট? নো, উই ডোন্ট হ্যাভ এনি ইস্যুস, বাট দেয়ার আর বুলিং ইজ এ মেজর প্রবলেম, অ্যান্ড সামটাইম হোয়াট হ্যাপেন্স, বুলিং ইজ ভেরি হার্ড টু আইডেন্টিফাই, because when you work with, as I said before, they'll come and talk to you, but they're not going to come and tell you everything what is happening behind the scene. So you have to sometimes pick up one or two things, like I was a parent governor in a local school. They have a lot of policies regarding bullies. They keep on changing, policies keep on changing. It's a constant thing. It's a very hard to identify. Okay, so I'm going for a break, yeah. Inshallah, after the break. So, my name is Bunera. I'm sure you're enjoying our talks, inshallah. After the experience that I want to share, inshallah, after the break, we'll talk about some solutions. If you have any kind of solution ideas,
please share it with us, inshallah. I'll see you after the break. Assalamu alaikum wa rahmatullah. Oh,